A15 স্যামসাং A34 আচার খাওয়ার সেটটা হয়েছে। তো বেসের অবস্থা খুবই খারাপ, বেসটা রিপ্লেস করা হচ্ছে। তো করে নিয়ে দেখি আপনাকে ফাইনালি দেখাবো। সময় লেগেছে অনেক, কিন্তু পুরো হিট খাওয়া তো যাই করছি আপনি একটু দেখেন, স্কিপ করে দিচ্ছি। বেসটা তোলা হলো, এরপরে ক্লিন করা হচ্ছে। কোথাও ট্র্যাক, কোনো রেজিস্ট্যান্স, দুইটা রেজিস্ট্যান্স সরে গেছে, আবার রেজিস্ট্যান্স দুটো আমি ফিটিং করে নিচ্ছি। এবারে পুনরায় অন টন করে আপনাকে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটিকে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পিকচার কোয়ালিটি খারাপ হলে পরে আপনারা কমেন্ট করে দেবেন।
শেষমেশে ফিনিশিংয়ের দিকে এক হাতে কাজ করা, এক হাতে বেস লাগানো, তো বুঝতেই পারছেন। তো যাই হোক, ছবি চলে আসলো শেষমেশে। এবার আমরা আরেকটু ভালো করে চার্জ করে ফ্যামিলি দিয়ে আপনাকে দেখাবো। আপনার পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করলে আমরা আরেকটু নতুন ভিডিও বানাবো। প্রপারলি অন হয়ে যাচ্ছে। প্রপারলি অন হওয়ার পর আপনাকে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন, এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজ করা। বন্ধুরা আপনাকে সাপোর্ট করে আমরা আপনাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য, দেখানোর জন্য, প্রেজেন্ট করার জন্য উৎসাহিত করে আমরা আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লেগেছে। চার্জ একদম নেই, 0%। চার্জটা হয়ে গেলে পরে আপনাকে দেখা যাচ্ছে 0% চার্জ হয়ে গেল। হ্যাঁ, চার্জে